আধুনিক দেশ রূপান্তরের ফেসবুক পেজ থেকে আমি স্বাগত জানাচ্ছি হাসান নিমাজি। আমি এখন অবস্থান করছি পাটুরিয়া ঘাটের 5 নম্বর ঘাট এলাকায়। আপনারা তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে উদ্ধারের জাহাজ হামজা চতুর্থ দিনের মতো তারা এই উদ্ধার কাজ করছে। তারা আজকে বিকেল 5টা পর্যন্ত একটি কাভার্ড ভ্যান, 2টা মোটরসাইকেলকে উদ্ধার করতে সক্ষম হয়েছে। আরেকটি এ নিয়ে মোট 13টি যানবাহন এবং 3টি মোটরসাইকেল উদ্ধার করতে তারা সক্ষম হয়। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন তারা এখন আরেকটি কাভার্ড ভ্যান বা ট্রাক এখানে রয়েছে। সেই ট্রাকটি উদ্ধার করতে পারলেই তারা সম্পূর্ণ উদ্ধার কাজ শেষ হবে। মানে এখানে আর কোনো শেষ যানবাহন হিসেব অনুযায়ী 17টি যানবাহন ছিল, 3টি যানবাহন বুধবার ফেরিটি উল্টে যাওয়ার আগে নামতে সক্ষম হয়। আর তারা 13টি যানবাহন উদ্ধার করেছেন। আর এই একটি যানবাহন উদ্ধার হলেই 14টি যানবাহন উদ্ধার শেষ হবে। আর এখানে একটি বিষয় বলে রাখি যে এর আগে গত 3 দিনে যে যানবাহনগুলো উদ্ধার করেছে সেই উদ্ধারকৃত যানবাহন কিন্তু নির্দিষ্ট একটি মাঠে রাখা হচ্ছে। সেই যানবাহন চালক, শ্রমিক, মালিকরা কিন্তু এই যানবাহনগুলো দ্রুত হস্তান্তর ও ক্ষতিপূরণের দাবি করে তারা শনিবার দুপুর 12টার দিকে তারা একটি মানববন্ধন করেন। দেখেন বিভিন্ন প্লে কার্ড সহ তার বিভিন্ন দাবি দাবা করেন যে এই মালামালগুলো তাকে দ্রুত তাদের হস্তান্তর করা হোক। আর এখানে যে বিআইডব্লিউটি এর কর্মকর্তাদের সাথে কথা বলেছি, বিআইডব্লিউটির সাথে কথা বলেছি, তারা যেমন বিআইডব্লিউটি এর প্রধান সমন্বয়কারী মোহাম্মদ ফজলুর রহমান, তিনি আমাকে জানিয়েছেন যে আসলে এই উদ্ধার কাজ শেষ হলে তারা আবার ডুবুরি দলের মাধ্যমে তারা সার্চ করবে যে এখানে আরও কোনো যানবাহন এখানে আছে কিনা। যদি যানবাহন না থাকে তাহলে তারা সেগুলা পরিত্যক্ত তারা এখানে সমাপ্ত ঘোষণা করবে। আর বিআইডব্লিউ আর এখানে যে ফেরিটি উদ্ধারের বিষয়টি তারা কোনো কথা বলতে পারেননি। আর এখানে যে আমরা বিআইডব্লিউটিসির সাথে কথা বলেছি, আরিচা কার্যালয়ের ভারপ্রাপ্ত ডিজিএম জিল্লুর রহমান, তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে আসলে এই ফেরির বিষয়টি তারা এখনও সিদ্ধান্ত নেননি। এখানে উদ্বোধন কর্তৃপক্ষের মাধ্যমে তারা সেই সিদ্ধান্ত গ্রহণ করবেন। আর মালিকানা হস্তান্তরের বিষয়ে মানিকগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল লতিফের সাথে আমরা কথা বলেছি। তিনি আমাদেরকে যা জানিয়েছেন যে মালিকানাটা যাচাই বাছাই করে তারপরে তারা হস্তান্তর করবেন। আর এখানে ক্ষয়ক্ষতির যে বিষয়টি রয়েছে সেই ক্ষয়ক্ষতি যেহেতু এটা দুর্ঘটনা, সেক্ষেত্রে তারা আপাতত তাদের কোনো ক্ষতিপূরণ দেওয়ার কোনো সুযোগ নেই। যদি কোনো আসে সেক্ষেত্রে তারা আবার সে ক্ষতিপূরণ দাবি করবে। তবে একটু আগে আমরা কথা বলেছিলাম যে চালক বা মালিক এসে কথা বলছে,